তাকে আমি কখনো ভালোবাসি বলিনি, তবুও সে জানতো চোখে চোখ পড়লে ওর হাসির কোণায় লুকোনো একটা বুঝে নেওয়ার মায়া ছিল। তবু আমি চুপ ছিলাম, কারণ সে ছিল আমার বন্ধুর বাগদত্তা। আর আমি শুধু ওকে ভালোবেসে গিয়েছি দূর থেকে, একটা অজানা প্রতিজ্ঞার মতো। ওর নাম ছিল স্নেহা, আর আমার নাম অর্ঘ্য। আমি আর স্নেহার ফিন্যান্সে অরিন্দম। আমরা ছোটবেলার বন্ধু, একই স্কুল, একই পাড়া, একসঙ্গে বড় হওয়া। অরিন্দমের কথায় প্রথম স্নেহার কথা শুনেছিলাম। একটা মেয়ে দেখছে, বাবা মা খুব ভালো মেয়ে, তুই একদিন দেখলে বুঝবি। দেখেছিলাম, আর সেই প্রথম দেখায় দিনে আমি মনের ভিতরে একটা যন্ত্রণা টের পেয়েছিলাম, কারণ আমি জানতাম আমি হেরে গেছি। স্নেহাকে আমি ভালোবেসে ফেলেছি, তবুও কিছু বলিনি। বন্ধুর মুখে শুনতাম স্নেহা খুব বুঝদার, ক্লাস টপার, কিন্তু একটু গম্ভীর। আমার মনের কথা বুঝতে পারে না। আর আমি ওর চোখের চাহনি দেখি বুঝে যেতাম স্নেহার মন খারাপ কিনা। ও আমার সঙ্গে খুব খোলামেলা কথা বলতো। অরিন্দম ব্যস্ত থাকলে আমাকে ফোন করত, শুধু বলতো, তোমার কণ্ঠ শুনলে শান্তি লাগে। আমি কিছু বলিনি, আমি শুধু হেসে বলতাম, আমি আছি তো, বলতে পারো যা খুশি। স্নেহা বলতো, জানো অর্ঘ্য, অনেক কিছু এমন আছে যেটা কারো সঙ্গে ভাগ করা যায় না, কিন্তু তোমার সঙ্গে বলতে ইচ্ছে করে। তুমি খুব নিরাপদ। আমি জানতাম আমি নিরাপদ ছিলাম বলেই ও এতটা ভরসা করত, কিন্তু আমি প্রতিদিন নিজেকে হারাচ্ছিলাম। একদিন হঠাৎ অরিন্দম ও স্নেহার সম্পর্কটা টলতে শুরু করলো। অরিন্দম অন্য একটা মেয়ের সঙ্গে জড়িয়ে পড়েছিল অফিসে। স্নেহা বুঝেও কিছু বলেনি। আর এক রাতে স্নেহা আমায় বলেছিল, তুমি কি জানো ভালোবাসা কাকে বলে? আমি চুপ করে ছিলাম। ও বলেছিল, ভালোবাসা হলো এমন কাউকে চাওয়া যাকে পেলে সুখ নয়, হারিয়ে ফেললে কষ্ট হয় বেশি। আমি তখন কেঁপে উঠেছিলাম, চোখে জল এসেছিল, কিন্তু চুপ ছিলাম, কারণ আমি জানতাম আমি ওর জন্য কখনো কাঁদতে পারবো না, কারণ আমার কান্নার কোনো অধিকার ছিল না। তারপর হঠাৎ একদিন স্নেহা হারিয়ে গেল। কেউ জানতো না কোথায় গেল। কেউ বলতো আত্মহত্যা, কেউ বলতো পালিয়ে বিয়ে। তবে আমি জানতাম ও পালায়নি, ও নিঃশব্দে বাঁচার চেষ্টা করেছিল আমার মতো। 6 মাস পর হঠাৎ একদিন একটা হাসপাতালে ওয়ার্ডে ওকে খুঁজে পেলাম। ক্যান্সার ধরা পড়েছিল, ওর চুল পড়ে গেছে, শরীর কঙ্কালসার, তবুও চোখে সেই চেনা গভীরতা। আমি বলেছিলাম, তুমি কিছু বলনি কেন? স্নেহা বলেছিল, তুমি যদি জেনে যেতে, তোমার মুখে হয়তো সেই শান্তিটুকু থাকতো না যেটা আমি
খুঁজে পেতাম, আমি রোজ ওর পাশে বসতাম। ও বলতো, তুমি না থাকলে আমি ভেঙে পড়তাম। আমি কাঁদতাম না, কিন্তু ভেতরে বুক ফেটে যেত। তবু মুখে একটা হাসি রেখে বলতাম, সব ঠিক হয়ে যাবে। ও বলতো, তুমি থাকলে ঠিক হয়ে যাবে। শেষ দিন ওর নিঃশ্বাস আসছিল অনিয়মিত। ডাক্তাররা জানতো। আর কিছুক্ষণ আমি পাশে বসেছিলাম, হাত ধরে। স্নেহা আমার দিকে তাকিয়ে বলেছিল, তুমি জানো, আমি তোমায় সব সময় ভালোবেসেছি। তুমি কিছু বলো না কেন? আমি কাঁপা কণ্ঠে বলেছিলাম, কারণ আমি সব সময় ভয় পেয়েছি যদি আমার ভালোবাসা তোমায় কষ্ট দেয়। স্নেহা সেদিন রাতে চলে গেল। আর আমি এখনো প্রতিদিন সেই হাসপাতালের বেঞ্চে বসে থাকি, যেখানে ওর হাতটা প্রথম ধরেছিলাম। আমি আর নিজের মনে বলি, আমার বুক ফেটে চিৎকার আসতো, তবুও চুপ থেকেছিলাম শুধু তোমার জন্য। আমি ওকে ভালোবাসতাম, কিন্তু ওর জীবনের সব সুখ আমার ভালোবাসার থেকেও দামি ছিল। তাই আমি চুপ থেকেছিলাম।